আসসালামু আলাইকুম বন্ধুরা, এসবিডি 24 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হলো যে কীভাবে আপনি একটি নষ্ট এনার্জি বাল্ব ঠিক করবেন এবং কাজ না জেনেও ঠিক করতে পারবেন। একদম সোজা, অল্প হালকা কিছু কাজ জানে আপনি এনার্জি বাল্বটা ঠিক করতে পারবেন। তো আমি প্রথমে এই যে দেখতেছেন আমার সামনে যে এনার্জি বাল্বটা, এটা খুলবো। তো এটা খোলার জন্য যে কোনো একটা টেস্টার অথবা যে কোনো একটা ছুরি নিয়ে আপনি এইভাবে করবেন। করার পরে এটা খুলে যাবে। তো দেখতেছেন বাল্বটা খুলে ফেললাম। তো খুলে ফেলার পরে আমরা এনার্জি বাল্বের যে টিউবটা আছে, এনার্জি বাল্বের যে টিউবটা আছে, এই টিউবটার দুই পাশে 4টে টার্মিনাল থাকে। দেখতেছেন এখানে 2টা টার্মিনাল, এখানে 2টা টার্মিনাল। এগুলি খুলে নেব। তো আমি এগুলি খুলে নিতেছি। তো যে দেখেন আমি টার্মিনালগুলো খুলে টিউবটা আলাদা করে নিলাম এবং সার্কিট থেকে উপরের অংশটা আলাদা করে নিলাম। তো এখন আমরা দেখব যে মূলত সার্কিটটাতে কী সমস্যা। তো যে দেখতেছেন সার্কিটটা, তো সার্কিটটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে রেকটিফায়ার এবং ক্যাপাসিটারগুলো একদম পুড়ে গেছে। তো এইগুলি ঠিক করতে গেলে যদি আপনার ভালো অভিজ্ঞতা দরকার পড়বে, রেজিস্টার, ক্যাপাসিটার এবং ট্রানজিস্টার এগুলির চিনতে হবে, তারপরে আপনি ঠিক করতে পারবেন, না হয় আপনি এগুলি পারবেন না। তো এগুলি দরকার নাই, আপনি সহজভাবে ঠিক করতে গেলে আপনার কিছু টাকা খরচ হবে, 35 থেকে 40 টাকা খরচ হবে। এরকম সার্কিট বাজারে কিনতে পাওয়া যায়। আপনি একটা সার্কিট কিনে আনবেন, কিনে আনার পরে এটা লাগাই নেবেন। তো প্রথমে আমি চেক করতেছি যে আমাদের এই যে টিউব, তো এটা তো পুড়েই গেছে। তো এখন শুধু আমরা দেখব যে আমাদের যে টিউবটা সেটা ঠিক আছে কিনা। তো আমরা এটা সিরিজ লাইনের মাধ্যমে চেক করব যে আমাদের টিউবটা ঠিক আছে কিনা। তারপর দেখতেছি এক প্রান্ত ঠিক আছে, অপর প্রান্ত চেক করি ওই পাশটা। তো আমাদের টিউবটা ঠিক আছে। তো আমাদের টিউব চেক করা হয়ে গেল। তো তারপরে আপনি বাজার থেকে এরকম একটা সার্কিট কিনে নেবেন, আপনার কাছ থেকে 35 থেকে 40 টাকা নেবে। তো এই সার্কিটটা আপনি এখানে লাগাই দিলে আপনার বাল্বটা ঠিক হয়ে যাবে। তো আপনি অল্প টাকায় 35 থেকে 40 টাকা আপনি লাইটটা ঠিক করে ফেলতে পারছেন। মূলত নতুন একটা বাল্ব কিনতে গেলে আপনার 200 থেকে 250 টাকা খরচা হবে। তো আপনি এই বাল্বটা যদি নষ্ট হয়ে যায়, তো আপনি শুধু 35 থেকে 40 টাকা খরচা করে আপনি লাইটটা ঠিক করে ফেলতে পারছেন। তো এই সার্কিটটা কেনার পরে আপনি এই যে দেখতেছেন এসে যে তারগুলি আছে, এই তারগুলি আপনি এখানে লাগিয়ে দেবেন। এখানে চিহ্ন দেওয়া আছে, একটু খেয়াল করে বুঝবেন। যারা একবারই না বুঝেন, এখানে যেই জায়গার মধ্যে তার প্রবেশ করাবেন ওই জায়গার মধ্যে 2টা ছিদ্র দেওয়া আছে, ছিদ্র দেখলে বুঝতে পারবেন। তো 2টা তার শুধু 2 জায়গায় বসাই দিলে হবে, এর কোনো প্লাস মাইনাস কিছু নেই, শুধু ঢুকাই দিলে হবে। তো আমি ঢুকে দিয়ে গেলে জ্বালাই করে নিতেছি, যে 2 জায়গায় 2টা তার প্রবেশ করে। তো আমার সোল্ডারিং আয়রনটা গরম হচ্ছে। তো গরম হওয়ার আগে একটি কথা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমার ভিডিওটা শুধু তাদের জন্য যারা এই পাস সম্পর্কে আপনার ধারণা নেই, রেকটিফায়ার, ট্রানজিস্টার এবং ক্যাপাসিটার এই সমস্ত সার্কিট সম্পর্কে যাদের ধারণা একদম কম, তাদের জন্য, যে সহজে ঠিক করতে পারবেন। তো পরবর্তীতে আমি দেখাবো এই সার্কিটগুলি কীভাবে ঠিক করা হয়। আমরা তাড়াতাড়ি জ্বালাই করে নিতেছি। দেখতেছেন আমরা 2টা তার জ্বালাই করে নিলাম।
তো তারপর আমরা এই যে টিউবের যে দুটো চারটা টার্মিনাল আছে, এই টার্মিনালগুলি সার্কিটের সাথে পেঁচিয়ে দেবো। দেখতে হন সার্কিটটা বসাইতে হবে। আমরা টার্মিনালগুলো ভালোভাবে পেঁচিয়ে নেব। তো আমার এই ভিডিওটা তাদের জন্য যারা একদম ইলেকট্রিকের কাজ সম্পর্কে একদম কম ধারণা রাখে, যারা একদমই ইলেকট্রিকের কাজের ক্ষেত্রে একদম বিগিনার, তাদের জন্য আমার এই ভিডিও। তো দেখে দেখতেছেন আমাদের সার্কিটটি লাগানো শেষ। তারপরে এটা এভাবে লাগিয়ে দেব। তো আমরা এখন চেক করব যে আসলে বাল্বটা ঠিক হয়েছে কিনা। তো দেখতেছেন আমাদের বাল্বটা ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা একদম যারা কম কাজ জানেন তারা এইভাবে এনার্জি বাল্বগুলো ঠিক করে নিতে পারেন মাত্র 35 থেকে 40 টাকা খরচা করে। তো বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।